শীতকাল পড়লেই আমাদের অনেকেরই জ্বর সর্দির সঙ্গে চলে কাশি। এমন কাশি হয় যে চট করে তা সারতেই চায় না, কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে যায়। এই সমস্যা থেকে কি করে চটজলদি সমাধান পাবেন, এই বিষয়ে আজ আমাদের জানাচ্ছেন ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর নারায়ণ বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আমি ডক্টর নারায়ণ ব্যানার্জি বলছি, কনসালটেন্ট ইন্টার্নিস্ট। আমি প্রায় 31 বছর ধরে মেডিসিন প্র্যাকটিস করছি কলকাতায়। তা যে প্রবলেমটা আজকে বলতে চাই সেটা জানেন তো, চেম্বারে অন্তত 30% লোকের কাছে পাচ্ছি, ডাক্তারবাবু কাশি আমার কিছুতেই কমছে না। যার জীবনে হাঁপানি ছিল না, জীবনে অন্য কোনো রোগ ছিল না, তার কাশি কমতে চাইছে না। এটা আপনারাও নিজেরা লক্ষ্য করেছেন যে ধরুন একটা ভাইরাল ফ্লু মতো হলো, ধরুন অক্টোবর নভেম্বরে হয়েছে, ইভেন ডিসেম্বরে হয়েছে, জানুয়ারিতেও সে সারাক্ষণ কেসে যাচ্ছে, কাশির জন্য রাত্রিবেলা ঘুমোতে পারছে না, উঠে পড়ছে, তার নর্মাল লাইফস্টাইল ডিস্টার্ব হচ্ছে এবং অনেকে খুবই ভয় পেয়ে যাচ্ছেন। এবার এরকম কাশি ব্যাপারটা কেন হচ্ছে? কাশি আপনাদের বুঝতে হবে একটা প্রোটেক্টিভ ফেনোমেনা। তার মানে কি? মানে এটা আমাদের যন্ত্রপাতি এমনভাবেই তৈরি করা হয়েছে, ধরুন আপনার লাংসে যদি কোনো কফ জমে থাকে, আমাদের অটোমেটিক্যালি কাশি করে সেই কফটাকে বার করে দিই। সেটা কিন্তু একটা প্রোটেক্টিভ ফেনোমেনা। এবার কাশি না 3-4 রকমের হয়, 3 রকমেরই ধরুন। একটা হচ্ছে শুকনো কাশি, আপনি কেশে কেশে হয়রান হলেন অথচ এক ফোঁটা থুতু বেরোলো না। আরেকটা কাশি হচ্ছে ওয়েট কাফ, কাশছেন আর প্রচুর প্রোডাকশন অফ কফ হচ্ছে। এই দুটো কাশির মধ্যে ডিফারেন্সিয়েশন আপনাকে করতে হবে। এবং এখন আমরা যে কাশিটা পাচ্ছি না ভাইরাল ফিভারের পর, এটা ড্রাই কাফ, পেশেন্ট কাশছে শুধু। এবার আমরা যদি ভালো করে স্টেথো দিয়ে এক্সামিন করি, তাহলে আমরা কিন্তু তাদের মধ্যে একটা ব্রঙ্কোস্প্যাজম পাই, অর্থাৎ সাঁই সাঁই আওয়াজটা পাই। অনেকে এই আওয়াজটা আমাকে বলেন যে রাত্রিবেলা একটা সাঁই সাঁই আওয়াজ হয়। এবং আমরা যদি ভালো করে পালমোনারি ফাংশন টেস্ট করি, লাং ফাংশন টেস্ট, দেখা যাবে তার একটা অবস্ট্রাকশন প্যাটার্ন আসছে। এগুলো কি হচ্ছে জানেন তো, এই আমাদের ভাইরাল ইনফেকশনের পর আমাদের যে ট্র্যাকিয়া, তারপরে যে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওল, এগুলো খুব হাইপার সেন্সিটিভ হয়ে যাচ্ছে। কথাটা আপনাদের কাছে একটু গোলমেলে লাগতে পারে। ধরুন আজকে স্কিনে আপনি টাচ করলেন, আমার কি হলো, একটা টাচ সেন্সেশন হলো, কিন্তু এই জায়গাটা যদি কাটা থাকে, এটা টাচ করলে আমি কি লাফিয়ে উঠবো যে ব্যথা লাগলো। সেরকম ট্র্যাকিয়া ব্রঙ্কাসটাকে কি করছে, এই ভাইরাসগুলো খুব সেন্সিটিভ করে দিচ্ছে। সুতরাং হাওয়ার মধ্যে বা এয়ারের মধ্যে যেই পলিউশন বা যে আমাদের সাসপেন্ডেড পার্টিকেলগুলো, যেগুলো আমাদের এই শীতের সময় আপনারা দেখবেন যে এয়ার কোয়ালিটি খুব খারাপ, যখনই ঢুকছে তখনই ব্রঙ্কাস ভাবছে এটা আমায় ইরিটেট করছে, আমি কেশে বার করে দিই। আমি জাস্ট আপনাকে এক্সাম্পল দিলাম। এই ক্ষেত্রে কাশির আপনি ইভ্যালুয়েট করবেন কি করে? দেখুন, যে কোনো কাশি যদি 3 সপ্তাহের বেশি হয়, আপনি দেখবেন বিভিন্ন জায়গায় লেখা আছে অন্তত বুকের এক্সরেটা করে নেবেন, প্রথম কাজ। দ্বিতীয় হচ্ছে সাধারণ ব্লাড টেস্টের মাধ্যমে হিমোগ্লোবিন, টিসিডিসি, ইএসআর, এর বেশি কিন্তু দরকার নেই। একটা সি রিঅ্যাক্টিভ প্রোটিন, অর্থাৎ ইনফেকশন আছে কিনা, ইনফ্লামেশন আছে কিনা, ইওসিনোফিল কাউন্ট খুব বেশি আছে কিনা, অর্থাৎ অ্যালার্জিক ফেনোমেনাটা কতটা। আপনার সিরাম আইজি লেভেলটা করতে পারেন, দামি হতে পারে, যারা পারবেন তারা করবেন, নয়তো করবেন না। এবার যখন আপনি স্টেথো দিয়ে এক্সামিন করে বুঝলেন না এটা হাইপার সেন্সিটিভ ব্রঙ্কাস থেকে কাশিটা হচ্ছে, অর্থাৎ ভাইরাসটা ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলগুলোকে হাইপার সেন্সিটিভ করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা বুডেসেনাইড ইনহেলার ইউজ করতে দিই এবং সেটা 2 পাফ দিনে 2 বার করে প্রপারলি নেওয়া, 15 থেকে 20 দিন নিতেই হবে। তার সাথে যেহেতু আপনাদের রেসপিরেটরি ট্র্যাক্ট একটা ইউনিট, এটা ভাববেন, যেমন আমাদের নাকটা গিয়ে নেজোফ্যারিংস, তারপর গিয়ে আপনার ট্র্যাকিয়া ব্রঙ্কাসে আসছে, সুতরাং নাকেও একটা স্প্রে দিতে হবে। সেটাও বুডেসেনাইড নেজাল স্প্রে পাওয়া যায়, সেটা নেজাল স্প্রে নেবেন। এবং একটা অ্যান্টি অ্যালার্জিক ট্যাবলেট, সেটা হতে পারেন লরিটিডিন, হতে পারে আমাদের
যে কোনো অ্যান্টি অ্যালার্জিক বিলাস্টিন হতে পারে, কিছুদিন খেতে হবে এবং তারা যদি একটু গরম জল খান অনেকটা উপকার পাবেন। বেশিরভাগ ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক্সের রোল কিন্তু খুব মিনিমাম। এই ধরনের ক্রনিক ড্রাই কাফ একটু ইনহেল স্টেরয়েড, একটু নেজাল স্টেরয়েড আর একটু বেশি করে গরম জল, ঈষদুষ্ণ গরম জল খেলে 95% ক্ষেত্রে কমে যায়। যাদের কমে না, ডেফিনেটলি আমাদের তাদের আরো বেশি ইনভেস্টিগেশন করতে হয়, ধরুন সিটি চেস্ট করে দেখতে হয়, সেগুলো পরের ব্যাপার। কিন্তু আরেকটা অন দ্য সেম টাইম, ধরুন ভাইরাল ইনফেকশন হয়েছে, কাশি হচ্ছে, কফটা অনেকটা করে মিউকাস বেরোচ্ছে, মিউকাসটা আপনি ডেফিনেটলি কালচারে পাঠাবেন। এখানে আবার বলছি, লালা কিন্তু নয়, যে কফ বেরোবে কফটা কালচারে পাঠান। ডেফিনেটলি কিছু সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, তাহলে প্রপার ডোজে অ্যান্টিবায়োটিক্স আপনাকে পুরো কভার করতে হবে। তার সাথে আপনি ইনহেল স্টেরয়েড এবং নেজাল স্টেরয়েড স্প্রে দেবেন। এটা গেল হচ্ছে বেসিক ব্যাপার। কিন্তু অনেকে না এমনিই কাশে, সেটা কেন হতে পারে বলুন তো? ধরুন আমাদের নাক যদি এটা দেখি, নাকের সামনের দিকে একটা ফুটো আছে, নাকের পেছন দিকে একটা ফুটো আছে, যেটা আমরা নিঃশ্বাস যখন নিচ্ছি ওই ফুটোটা দিয়ে নাকে নেজোফ্যারিংসে গিয়ে নিঃশ্বাসটা চলে যাচ্ছে। এবার কোনো কারণে যদি সামনের দিক দিয়ে, আমাদের সবসময় না নাকের মধ্যে একটা মিউকাস তৈরি হয়, যদি সামনের এই নেজাল যে অরিফিস আছে এটা দিয়ে যদি মিউকাসটা না বেরোতে পারে, তখন পস্টেরিয়র নেজাল ড্রিপ হতে থাকে। অর্থাৎ আপনি বসে আছেন, আপনার সবসময় পেছন দিক দিয়ে বেরোলো, আপনি করে সেটাকে টেনে নেওয়ার চেষ্টা করলেন। অনেকে এটা পারেন না, যখন ওই পস্টেরিয়র নেজাল ড্রিপটা গিয়ে ট্র্যাকিয়াতে গিয়ে পড়লো, আবার কাশতে আরম্ভ করলো। সুতরাং এই পস্টেরিয়র নেজাল ড্রিপ আছে কিনা দেখতে হয়। আরেকটা কাশি অনেক সময় থাকে, সেটাই ভাইরাল ইনফেকশনের পর যে কোনো কারণেই বেড়ে যায়, সেটা হচ্ছে গ্যাস্ট্রোইন্টেস্টিনাল রিফ্লাক্স। যদি গ্যাস্ট্রোইন্টেস্টিনাল রিফ্লাক্স থাকে আর কাশি যদি কিছুতে না কমে, ভালো করে একটা অম্বলের ওষুধ, তার সাথে একটা প্রোকাইনেটিক দিতে হবে। যেমন ধরুন র্যাবেপ্রাজল উইথ ডোমপেরিডন কম্বিনেশন অথবা প্যান্টোপ্রাজল ডোমপেরিডন কম্বিনেশন, সেই দিলে কিন্তু কাশি কমবে। সুতরাং কাশি কোনো অসুখ নয়, কাশি একটা উপসর্গ মাত্র। এবং এই ভাইরাল ইনফেকশনের পরে আমরা যে কাশিটা পাচ্ছি, সেই কাশিটা কিন্তু হাইপার সেন্সিটিভ ব্রঙ্কাসের জন্য। সেটা কিন্তু আমাদের বেশিরভাগ ক্ষেত্রে কিছুটা অ্যান্টি অ্যালার্জিক এবং স্টেরয়েড নেজাল স্প্রে এবং স্টেরয়েড ইনহেলেশন কিন্তু আজকাল লাগছে। অযথা ভয় পাবেন না, কাশি হলে ডাক্তারের পরামর্শ নিন।